বন্ধু, এই ভিডিওটি আপনাকে অনেক কিছু শেখাতে চেষ্টা করবে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম সুমন টেক চ্যানেলে। তো আজকে আমরা যে কাজটি করব এবং শিখব সেটা হচ্ছে গিয়ে একটি 5 HP চায়না ডিজেল ইঞ্জিন নিয়ে কাজ হবে আজকে। রিং পিস্টন সম্পূর্ণ আমরা সেটিংস করব এবং ইঞ্জিনটি স্টার্ট করে দেখব আমাদের ইঞ্জিনে কোনো আপ ডাউন হয় কিনা এবং কিভাবে ইঞ্জিনের আপ ডাউন অফ করতে হয়, এই বিষয় নিয়ে আজকে পুরোপুরি ভিডিও। তো আশা করছি আপনারা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে নেবেন। তো বন্ধুরা, আগে আমরা জেনে নিই আমাদের এই ইঞ্জিনে কী সমস্যা এসেছিল। এই ইঞ্জিনের সমস্যাটি হয়ে গেছে, মোবিল কিন্তু পানির মতোই খেয়ে নিচ্ছে, একদমই প্রচুর পরিমাণে মোবিল খেয়ে নিচ্ছে। এই যে দেখুন সিলিন্ডার এবং হেডের অবস্থা, মোবিল খেয়ে কার্বন জমে বা ময়লা হয়ে এতটাই বাজে হয়েছে যা বলার বাহিরে। তো এখন আমরা এটা খুলবো। তো এখানে আমাদের যে কানেক্টিং ক্যাপ আছে, ক্যাপের যে নাট, ওইগুলো আমরা আগে খুলে নিই। খুলে নিয়ে আমরা ইঞ্জিনের যে রিং আছে, পিস্টন আছে বের করব। বের করে এখানে আমরা দেখবো আগে আমাদের সিলিন্ডার ভালো আছে কি না, পিস্টন ভালো আছে কিনা, সব দেখতে হবে। যেটা নষ্ট হয়েছে আমরা সেটাই লাগিয়ে নেব। তো আশা করছি এই ভিডিও থেকে আপনারা যদি কিছু বুঝতে না পারেন তাহলে আপনারা আর কোনো ভিডিও দেখে কিছু বুঝবেন না। তো বিশেষ করে আমি চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু বুঝিয়ে দিতে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের পিস্টনটি একদম নতুনই দেখা যাচ্ছে। তো ইঞ্জিনের মালিক বলেছিলেন এই ইঞ্জিনের সিলিন্ডার পিস্টন কিন্তু উনি নতুন দিয়েছেন। তো তারপরেও মোবিল খেয়ে নিচ্ছে। তো এখানে আমি রিং খুলে নেওয়ার পরে আমি একটা জিনিস দেখলাম যে রিংয়ের জোড়াগুলো কিন্তু 3টি রিংয়ের জোড়া একসাথেই পড়ে গেছিল। যিনি এই ইঞ্জিনের রিং তুলেছেন উনি রিংগুলো ভালোভাবে তুলতে পারেন। তো যাই হোক না কেন, আমরা ওইদিকে যাব না, আমরা শুধু আমাদের কাজটাই করব, যাতে আমাদের কাজটি কীভাবে সুন্দরভাবে হয়, সাকসেস হয়। তো আমরা এখানে যে সিলিন্ডার দেখতে পাচ্ছি এটা কিন্তু একদমই ভালো রয়ে গেছে, একদমই ভালোই হয়ে আছে। তো আমরা এখানে যে রিং ব্যবহার করব আজকে, এক সেট রিং দেবো শুধু, আর সব কিছুই ভালো। তো এই যে রিং দেখতেছেন এটা হচ্ছে সেপার একটি রিং। তো আমরা রিং সেট খুলে পিস্টন পরিষ্কার করে ক্লিন করে আমরা এখানে ইনস্টল করব, দেখাবো আজকে যে এই রিংয়ের জোড়াগুলো কীভাবে আপনারা সেটিংস করবেন। তো আমরা রিং বসিয়ে নিয়েছি। এখন আমরা এই যে দেখুন রিংয়ের যে জোড়াগুলো আমরা যদি ঠিক এইভাবে দিই তাহলে কিন্তু আমাদের মোবিল খাওয়ার থেকেই যাবে, ইঞ্জিন সেটিং হবে না। তো এই রিংগুলো আমরা কিভাবে সেটিংস করব আজকে আপনাদেরকে দেখাই একদম পারফেক্টভাবে। তো প্রথমত আমরা যে টপ রিংয়ের যে জোড়াটি আছে, এই যে দেখুন টপ রিংয়ের মানে একদম মাথার টপ সাইডের যে রিং থাকে সাদা রিং, ওইটার যে জোড়া আমরা যে লাইনারের একটি গ্রুপের দিকে দিয়ে দিছি, আপনার হেডের স্টারের একটি গ্রুপের দিকে দিয়ে আমরা ওই রিংটি এখানে তুলে নিলাম। পরবর্তীতে যেটা আছে আপনার ওয়েল কম্প্রেশন রিং এখানে, তো এখানে আছে আপনার সেকেন্ড কম্প্রেশন রিং। তো টপ রিং দেওয়ার পরে আমরা যে কালো রিং আরেকটি আছে ওইটার জোড়া দেব আরেকটি স্টাডের সুজা। আপনাদেরকে আজকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রিং তুলেন দেখবেন যে আপনার রিংয়ে অনেক দিন সার্ভিস দেবে, আপনার ইঞ্জিন এত দ্রুত মোবিল খাবে না ইনশাল্লাহ। তো এখন আমরা এই যে জোড়াগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আনছি, 4টি রিংয়ের 4টি জোড়া আমরা 4 দিকে দেব সুন্দরভাবে। তো এখানে আরেকটি বিষয় আছে, আমরা কি করি যে 4টি জোড়া 4 দিকে দিয়েই ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখবেন পিস্টনের মধ্যে যে গ্রুপগুলো আছে, যে ছিদ্রগুলো আছে মোবিল উঠার, এই ছিদ্র সোজা রেখে দিই অনেক সময় রিং, বা আমাদের এই যে গজন পিনের যে উইস্ট পিন আছে যেটা, যে পিস্টন পিন, ওই পিস্টন পিনের সোজা সোজা অনেক সময় জোড়া দিয়ে দিই। তো এরকম দেওয়া একদমই ইম্পসিবল, আমরা এরকম দেব না। এখন আমরা এখানে যে 4টি জোড়া 4 দিকে দিয়ে দিছি, এই যে এখন আমরা যে ওয়েল আছে ওয়েল রিং কম্প্রেশন ওইটা বসাবো। তো ওইটা বসিয়ে আমরা ওইটাও দিয়ে দিছি অন্য দিকে। তো 4টি রিংয়ের জোড়া দিয়েছি আমরা 4 দিকে। তো কোন 4 দিকে দিয়েছি, আমাদের যে লাইনারের যে হেডের স্টার যে 4টি গ্রুপ আছে লাইনারের মধ্যে, ওই 4 দিকে আমরা 4টি জোড়া দিয়ে দিছি। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে ওই দিকে, এখানে 4টি জোড়া 4 দিকে দিয়ে দিছি। যদি আপনারা এভাবে রিং সেটিংস করেন দেখবেন যে আপনার ইঞ্জিনে অত্যন্ত ভালো সার্ভিস দেবে, রিংয়ে কখনো কোনো সমস্যা দেখাবে না। তো আমরা এখানে যে আছে বিগিন বিয়ারিং ওটা বসিয়ে দেব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যে কোনো ইঞ্জিন খুলবেন ভালো করে পরিষ্কার করে কাজটি করবেন যাতে কোনো ময়লা না থেকে যায়।
তো এই যে দেখুন এটার যে আপনার যে সিস্টেম আছে, আমরা কোন সিস্টেমে এটা বসাবো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে লাইনারের কোম্পানির একটা লোগো দেওয়া আছে, এখানে এক সাইডে কাটা আছে, ওইটা ফ্লাই হুইলের সোজা দিয়ে দেবেন যাতে ফ্লাই হুইলের সাথে বসে থাকে। আর নিচের দিকে দেবেন হিট সিং কাটা আছে, ওইটা নিচের দিকে থাকবে যাতে পাইপগুলো ওখানে ভালোভাবে বসে যায়। তো এখানে আমরা এই যে দেখুন এই যে কানেক্টিং ক্যাপের এখানে দেখুন নাম্বার লেখা আছে, নাম্বার লেখা কিন্তু উপরের দিকে দিবেন। যদি নিচের দিকে দেন সেক্ষেত্রে আপনার ইঞ্জিন জ্যাম হতে পারে। তো আমরা এখানে কানেক্টিং ক্যাপ বসিয়ে দিচ্ছি। কিন্তু এখানে আরেকটি ব্যাপার হচ্ছে গিয়ে, আপনি যদি এই কানেক্টিং ক্যাপের নাট টাইট করার সময় কোনো অবহেলা করেন তাহলে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হবেন। এই নাটগুলো ভালো করে সমান সমান করে টাইট করবেন, ভালো পরিমাণে টাইট করে আপনারা এটা ফিটিংস করবেন যাতে কখনো খুলে না চলে যায়। কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এই নাট খুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এটাই এখানে যে সিম আছে, যে হেডের যে সিম আছে এখানে তিনটি সিম আগে বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমরা হেডটি এখানে বসিয়ে দেব। হেড বসিয়ে আমরা যে ফুস 5 আছে ওইগুলা বডির টাপিট গর্তের সাথে মিলিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমরা হেডের নাটগুলো টাইট করে নিচ্ছি। তো আপনারা যে হেডের নাট টাইট করবেন, 4টি নাট সমান সমান করে টাইট করবেন। বেশ কম করে যদি টাইট করেন সেক্ষেত্রে আপনাদের যে হেড প্লেট যেটা আছে এটা ভেঙে যাবে। তো আমাদের টাইট শেষ। এখন আমরা এখানে ফুসরোড বসিয়ে দিয়ে আমরা এখানে যে রকার আছে ওইটা অ্যাডজাস্টিং করব। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন। তো যারা ইতিমধ্যে কষ্ট করে এ পর্যন্ত দেখে এসে গেছেন, আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অবিরাম ভালোবাসা এবং ধন্যবাদ। কারণ আপনারা আমার সবচাইতে কাছের মানুষ এবং সবচাইতে ভালো বন্ধু। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু উপহার দিতে। এখন আমরা রকার অ্যাডজাস্টিং করে নিচ্ছি। তো রকার অ্যাডজাস্টিং সবাই জানেন, আপনারা ফ্লাইহুইল টপে এনে পিস্টন টপে এনে সেটিংস করবেন যাতে কম্প্রেশন দড়িয়ে, সেক্ষেত্রে ভালো পরিমাণে সেটিংস হবে। এখানে আমি সেটিংস করেছি, এটা শুধু নাড়াচাড়াই রেখে দিই। তো এটা আপনারা পারেন সবাই। তো যাই হোক, আমাদের এটা ফিটিংস হয়ে গেছে। এখন আমরা যে এই চামড়া চুমড়া যা আছে, আপনার গায়ের কাপড় চুপড় যা আছে ইঞ্জিনের, সবগুলো লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এই ইঞ্জিনটা আমরা স্টার্ট করব। দেখো যে ইঞ্জিনের সাউন্ডটি কিভাবে হলো এবং ইঞ্জিনটি কেমনভাবে রানিং হয় বা শব্দ করে। তো এখানে আমাদের রকার সেটিং শেষ। তো এখানে আমি অনেকগুলো গাস্কেট আমি নিজের হাতে বানিয়ে দিয়েছি, কারণ আমার কম্প্রেশন ফেসে যায়। আমার বাটি যখন আমি টাইট করি রকার বাটি, তখন আমার কম্প্রেশন ফেসে যায়। সে কারণে আমি এখানে আরও গাস্কেট বাড়িয়ে দিয়েছি যাতে আমার কম্প্রেশন ফেসে না যায়, লিভারে ভালো করে কাজ করে। তো আমরা এখন লিভারের যে নাটগুলো আছে ওইটা লাগিয়ে নেব এবং সাইলেন্সার এয়ার ক্লিনার লাগিয়ে নেব। কিছুদিন আগে এই ইঞ্জিনের একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে নজেল সেটিংসের। আজকে ওনার ইঞ্জিনের রিংটাও আমি চেঞ্জ করে দিলাম, ভাবলাম যে আপনাদেরকে ওটা শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, ইঞ্জিনের সাউন্ডটি শুনে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।